স্যার আপনার নাম? সুদীপ্ত ভট্টাচার্য। আপনি কোথা থেকে এসেছেন? কালিয়ানিবাস, ব্যারাকপুর। আচ্ছা, আপনার কি প্রবলেমের জন্য এসেছিলেন? আমার এটা অন আর অফ হচ্ছিল না। কি এটা কি আছে? আইপ্যাড। আচ্ছা, এখন ডিভাইসটা কেমন চলছে? এখন ভালোই চলছে, এখন তো ডাইরেক্টলি অন হয়ে যাচ্ছে। আচ্ছা, ডিভাইসটা আচ্ছা, যখন যে কন্ডিশন আপনি দিয়ে গেছেন সেই কন্ডিশনে এখন কোনো প্রবলেম পাচ্ছেন না? না না, আপাতত স্মুথলি এভরিথিং। সুইচ অন অফ হচ্ছিল না, এটা এখন অন অফ হয়ে যাচ্ছে, ভালোই ঠিকই আছে, নো ইস্যুস। আচ্ছা, আমাদের লোকেশনটা আপনি কিভাবে পেলেন? আপনাদের লোকেশনটা আমি অ্যাড দেখেছিলাম, আপনারা প্ল্যাকার্ডে মানে টাইমস অফ ইন্ডিয়ার প্ল্যাকার্ডে অ্যাড দিয়েছিলেন, ওইটা পেয়েছিলাম। ওইটা দেখেই আজ থেকে 1-1.5 বছর আগে আবার অন্য একটা আইপ্যাড নিয়ে আপনাদের কাছে আসা হয়েছিল। আপনারা ব্যাটারি চেঞ্জ করে ওটা ঠিক করে দিয়েছিলেন পুরনো, তো তবে থেকে আপনাদের এখানে আসা। তো আমাদের সার্ভিস আপনাদের কেমন লাগে? ভালো লেগেছে, আগের সার্ভিসটাও আইপ্যাডটাও ভালো হয়েছে, এরপরের থেকে তো দেখি ইউজ করে এখন আপাতত ঠিকই আছে, এভরিথিং ইজ ফাইন। আচ্ছা, আর অন্য ভিউয়ার্সের উদ্দেশ্যে যদি কিছু বলতে চান? ব্যারাকপুরের বা আশেপাশে থাকলে, যদি ইফ ইউ হ্যাভ এনি ইস্যু রিগার্ডিং ইউর আইফোন অর আইপ্যাড অর অ্যাপল রিলেটেড প্রোডাক্ট, I think it would be the best place to come and have your things checked. It is reasonable and it's very near to the railway station, so it is walkable distance. Thank you. Okay sir, thank you.